দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্যকথা টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। ঈদ পরবর্তী আমাদের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ঈদ উল আজহা সবার অনেক সুন্দর ও সুখকর গিয়েছে। আজ আমাদের অনুষ্ঠানে আলোচ্য বিষয় হলো স্বাস্থ্য বিষয়ক। আজ অনুষ্ঠানে আলোচ্য বিষয় হলো শিশুর নাক ডাকার কারণ ও করণীয়। এই ব্যাপারে কথা বলার জন্য আমাদের সাথে আজও একজন বিশেষজ্ঞ অতিথি উপস্থিত রয়েছেন। চলুন পরিচিত হয়ে নেওয়া যাক আমাদের আজকের অতিথির সাথে। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অধ্যাপক ডক্টর মনিলাল আইচ টিটু স্যার। তিনি বিশিষ্ট নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান নাক কান গলা রোগ বিভাগে কর্মরত রয়েছেন সিলেট এমএজ ওসমানী মেডিকেল কলেজ ও হাসপাতালে, এবং জেনারেল সেক্রেটারি হিসেবে কর্মরত রয়েছেন অ্যাসোসিয়েশন সার্জন ফর স্লিপ অ্যাপনিয়া বাংলাদেশ। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ধন্যবাদ স্বাস্থ্যকথা টিভিকে, সম্মানিত বোধ করছি আপনাদের সাথে আসতে পেরে। I am quite fine as usual. অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক যারা আমাকে দেখছেন তারা কিন্তু কমেন্টের আজকের যে প্রসঙ্গ শিশুর নাক ডাকার কারণ ও করণীয় এ ব্যাপারে যে কোনো জিজ্ঞাসা কমেন্টের মাধ্যমে করতে পারেন। স্যার আপনাদেরকে সমাধান দিয়ে সহায়তা করবে। আমি ডাক্তার খাদিজাতুল কোবরা পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি। চলুন কথা না বাড়িয়ে ফিরে যাই আমাদের আলোচনায়। স্যার আজ আমাদের অনুষ্ঠানে আলোচ্য বিষয় হলো শিশুর নাক ডাকার কারণ ও করণীয়। এই ব্যাপারে প্রথমেই স্যার আপনার কাছে জানতে চাইবো, শিশুদের নাক ডাকার কারণ কি হতে পারে? দেখুন, ওয়ার্ল্ড ওয়াইড 8% বাচ্চা আপনার নাক ডাকে, এবং এই নাক ডাকার মূল কারণ হচ্ছে যে বাচ্চাদের অ্যাডিনোটনসিল, নাকের পিছনে একটা টনসিলের মতো একটা বস্তু আছে, এটা ফুলে যায়, এটাকে বলে অ্যাডিনয়েড। এটা এবং টনসিল তার ফলে আসলে গলা ডাকে, গলার সারফেস এরিয়া কমে যায়। তো এটা হলো একটা বিষয়। সেকেন্ড হচ্ছে বাচ্চারা জাঙ্ক ফুড খায় বেশি। জাঙ্ক ফুড, যে nowadays the children are very much addicted. They are very much condoned with this sort of junk food, which is very bad food. কারণ জাঙ্ক ফুড হচ্ছে অনেকগুলো ফুডের মিশ্রণ, fat, protein, carbohydrate, then it is burnt and added with some fatty substance, mayonnaise and other things. So এই জাঙ্ক ফুড বাচ্চাদের মোটা করে দিচ্ছে। তাদের ওজন, এক মাসে আপনি একটা বাচ্চাকে নর্মাল ফুড খাওয়াবেন আর জাঙ্ক ফুড খাওয়াবেন আর একটা বাচ্চাকে, এক মাস পরে তার ওজন, যে বাচ্চারা জাঙ্ক ফুড খাবে 35% বেড়ে যায়। সো আপনার এই জাঙ্ক ফুডের জন্য তার গলায় চারিদিকে, মাংসপেশির চারিদিকে ফ্যারিংসের ফ্যাট জমে, এবং এই কারণে বাচ্চারা নাক ডাকে। এই দুইটা হলো সিঙ্গেল মোস্ট কজ, যদি আপনি বলেন 99.99%, অর্থাৎ 99.99%। এছাড়াও বাচ্চারা নাক ডাকে ক্রেনিওফেশিয়াল অ্যাবনরমালিটি, অটিজম, ডাউন সিনড্রোম, এবং এই ধরনের কোন সিনড্রোমিক কোন বেবি হলে তাদের ক্ষেত্রে তারা নাক ডাকতে পারে। বুলিমিয়া, লটস অফ থিংস আর দেয়ার, বাট ইট ইজ 0.000 some percentage, not the a very much percentage. But majority নাক ডাকা হচ্ছে 99% নাক ডাকা হচ্ছে অ্যানোটনসিলাইটিস এবং ওবেসিটির কারণে, মোটা হয়ে যাওয়ার কারণে, স্থূলতার কারণে বাচ্চাদের। আরেকটা কজ আছে যেটা আমাদের সমাজে এখন ডিজিটাল কোকেইন, যেটা হচ্ছে এডিকশন টুয়ার্ডস দ্য ইনস্ট্রুমেন্টাল এডিকশন, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, দেন আপনার গেমস অ্যান্ড এই যে ব্লু লাইট এডিকশন, এটার কারণে এদের ব্রেন সবসময় হাইপার এক্সাইটেড থাকে, এটা ডিজিটাল কোকেনাইজ থাকে। ফলে সে যখন ঘুমাইতে যায় অনেকক্ষণ ঘুমায় না, লং ল্যাপ নেয়, অর্থাৎ লম্বা সময় ধরে সে ঘুমের বাইরে থাকে। থাকার পরে যখন সে ঘুমাইতে যায়, অল মাসল বিকাম সো মাচ ফ্যাটিগড, ওভার স্ট্রেসড, ওভার বার্ডেনড উইথ দ্য ওয়ার্ক অফ স্লিপ, যে সে তখন নাক ডাকে। যেটা স্লিপিং পিল খেলে হয়, যেটা অ্যালকোহল খেলে হয়, অথবা আপনি কোনো নার্কোটিক জাতীয় জিনিস খেলে যেটা হয়। আবার কফি, এখন বাচ্চাদের একমাত্র কফি একমাত্র সাবস্ট্যান্স যেটা সাইকোঅ্যাক্টিভ ড্রাগ,
বড়রা এবং বাচ্চারা একসাথে শেয়ার করে, অর্থাৎ অ্যালকোহল মানুষ শেয়ার করে না, আপনার অন্যান্য নেশা জাতীয় দ্রব্য অ্যাডাল্টরা বাচ্চাদের সাথে শেয়ার করে না, তারা তাদের মতো নেয়। ইট ইজ ডিপ্লোরেবল, ইট ইজ ব্যাড, বাট দে টুক ইট, সাম অফ দ্য পিপল। hashish, marijuana, lots of things are there in the market, but বাচ্চাদের সাথে আমরা কফি শেয়ার করি সবসময় ডাইনিং টেবিলে, এবং কফি নাও এ ডেজ ইজ কল্ড সাইকোঅ্যাক্টিভ ড্রাগ, ইট ইজ নট এ ড্রিঙ্ক এনিমোর। এবং এই জন্য বাইরে ডিক্যাফিনেটেড কফি চালু হয়েছে। কফি যেটা করে, কফির মধ্যে যে ক্যাফেইন থাকে সেটা অ্যাডিনোসিন রিসেপ্টর ব্রেনের, আমরা যে কাজ করি কাজের ফলে আমাদের এটিপি ব্যবহৃত হয়, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, দ্যাট বিকামস adenosine after utilization, and that adenosine causes you to go for sleep. আপনার ঘুমের জন্য অ্যাডিনোসিন খুবই দরকার মেলাটোনিনের সাথে, কিন্তু কফি যেটা করে, কফি এই অ্যাডিনোসিন রিসেপ্টরকে বাইন্ড করে রাখে ক্যাফেইন দিয়ে, ফলে অ্যাডিনোসিন রিসেপ্টর ওখানে পৌঁছায় না অ্যাডিনোসিন, ফলে আপনার একটু চাঙা চাঙা ভাব লাগে, কিন্তু এটা আপনার ঘুমকে মারাত্মকভাবে এফেক্ট করে। এবং যারা কফি পান করে তাদের ঘুম লাইট হয়, তাদের ডিপ স্টেজটা আসে না ঘুমে। আপনি ডাক্তার হিসেবে জানেন খাদিজাতুল কোবরা, ইউ আর এ ভেরি লার্নেড পারসন অলরেডি, আপনি জানেন যে ঘুমের 5টা স্টেজ আছে, 2টা মেইন স্টেজ, নন র্যাম স্লিপ এন্ড র্যাম স্লিপ। র্যাম স্লিপ মানে হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট স্লিপ, চোখের পাতা যখন নড়ে, চোখ যখন নড়ে, তো এই স্টেজটায় আমরা স্বপ্ন দেখি, ড্রিম স্লিপও বলি আমরা। আর নন র্যাম স্লিপ হচ্ছে যখন আমরা ঘুম আসে আমাদের প্রথম স্টেজ 1, 2, 3, 4। এখন আপনার যাদের এই কফি যারা খাবে রেগুলার, তাদের এই নন র্যাম স্লিপ বা র্যাম স্লিপ কোনোটাই প্রপারলি হয় না, লাইট হয় স্লিপটা, ফলে তাদের ফ্রেশনেসটা আসে না, ঘুমটা আসে না, এবং নাক ডাকে। নাক ডাকা কোনো ভালো জিনিস না। নাক ডাকা এবং ঘুমের সমস্যা হওয়া হলো ভয়ঙ্কর ডিজিজের জন্ম দেয় মানুষের, যেমন হাইপারটেনশন বা ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, ডায়াবেটিস, সাইকেট্রিক ডিজিজ, মানসিক যে অশান্তিগুলো, অ্যাংজাইটি, নিউরোসিস, মেমোরি লস, ল্যাক অফ কনসেন্ট্রেশন, কোনো কিছু কনসেন্ট্রেশন দিতে পারে না, দেখবেন তারা এটা করে সেটা করে, অর্থাৎ সবসময় একটা চঞ্চল ভাব বাচ্চার মধ্যে, বা সে হঠাৎ করে রেগে যায়, তার মানসিক স্টেবিলিটি থাকে না, ইমোশনাল স্টেবিলিটি থাকে না। দেন বড়দের ক্ষেত্রে পার্কিনসনিজম, অ্যালজাইমার ডিজিজ, ডিমেনশিয়া, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। আমেরিকাতে গত বছর 94,600 অ্যাক্সিডেন্ট হয়েছে শুধুমাত্র ঘুমের সমস্যার কারণে। পৃথিবীতে 77% লোক ঘুমের অভাবে ভোগে, তার মধ্যে করোনার আগে ছিল 55%, এখন 77%। বাট বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, মূলত 3টা ফ্যাক্টর। একটা ডিজিটাল কোকেইন, দ্যাট ইজ ফেসবুক, ইন্টারনেট অ্যান্ড গেমস, অ্যাডনোটনসিলাইটিস অ্যান্ড ওবেসিটি। এই 3টাই হলো মূল কারণ। ওভার টু ইউ ডক্টর খাদিজা। দুঃখিত স্যার, মাঝখানে একটু ইন্টারাপ্ট করার জন্য। আমরা আবার আমাদের এই আলোচনা এই অংশ থেকেই ফিরবো। মাঝে আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি, বিরতির পর আমরা আবার এখান থেকে আলোচনা শুরু করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
দর্শক, বিরতির পর আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। স্যার, বিরতির পর আবার আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। স্যার, কথা বলছিলেন শিশুদের নাক ডাকার কারণ নিয়ে, সেই আলোচনায় আবারও ফিরে যাচ্ছি এবং সাথে এটাও জানতে চাচ্ছি যে শিশুদের এই নাক ডাকা কি কোনো রোগ? একই সাথে আলোচনার ওই অংশ থেকে এই প্রশ্নটিরও জবাব চাচ্ছি। নাক ডাকা বড়দের ক্ষেত্রে কোনো কোনো সময় রোগ না হলেও বাচ্চাদের ক্ষেত্রে ইট ইজ ডেফিনেটলি এ ক্লিনিক্যাল কন্ডিশন। কারণ কি, নাক ডাকলে যেটা হয়, আপনার বাতাস কম যাচ্ছে। বাতাস কম যাওয়ার ফলে কি হবে? অক্সিজেন কম যাবে, তো বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্ট হবে না, বাচ্চারা ইডিয়ট হবে, আইকিউ লো হবে। এখন আসলে হার্টের উপর কি প্রভাব হয়? আপনি জানেন যে আমাদের যে শরীরের বিভিন্ন অংশে ব্লাড প্রবাহের মাধ্যমে, রক্ত সঞ্চালনের মাধ্যমে হার্ট পাম্প করে ব্লাডটাকে শরীরের বিভিন্ন অংশে দেয়। কেন দেয়? কারণ হলো দুটা। একটা হচ্ছে মেটাবোলাইট বা নিউট্রিশন সাপ্লাই করা, তার চেয়েও বড় দরকার হচ্ছে অক্সিজেন সাপ্লাই করা। এখন যখন আপনার অক্সিজেন বডিতে কম আসতেছে, তখন অক্সিজেন সাপ্লাই কম হবে, হার্ট চেষ্টা করবে বেশি পরিমাণ পাম্প করে ওই ব্লাডটাকে পেরিফেরিতে দেওয়ার, অর্থাৎ বিভিন্ন টিস্যুতে দেওয়ার জন্য চেষ্টা করবে, বেশি পরিমাণ কাজ করবে, ফলে হার্ট দুর্বল হয়ে যাবে। সো আপনার একইভাবে আপনার তার মস্তিষ্ক আপনার ভালোভাবে কাজ করবে, মেজাজ খিটখিটে হয়ে যায় বাচ্চাদের, বাচ্চারা ইল টেম্পার্ড হয়ে যায়, বাচ্চারা জাগারনাটের মতো বিহেভিয়ার করে, অর্থাৎ তাদের মেমোরি লস হয়। কেন? ঘুমের সময় মেমোরি কনসলিডেশন হয়, আমাদের মেমোরিটা সংহত হয়। কিভাবে? ঘুমের সময় ব্রেন হচ্ছে আমাদের বডির, আমাদের শরীরের মস্তিষ্ক ওজনের দিক দিয়ে 2.5%, কিন্তু ব্রেন টোটাল বডিতে যত মেটাবোলাইট ঢোকে তার 35% ব্যবহার করে ব্রেন একা। তাহলে ওখানে কি পরিমাণ ওয়েস্ট প্রোডাক্ট তৈরি হয়? সেই ওয়েস্ট প্রোডাক্ট যেটা বর্জ্য, অর্থাৎ অ্যামাইলয়েড, দেন বিটা প্রোটিন, এগুলো আমরা যখন ঘুমাই তখন সেল থেকে বের হয়ে যায়। এটাকে বলে গ্লিম্ফেটিক সিস্টেম। এখন আপনি যদি প্রপারলি না ঘুমান 8 ঘন্টা, তাহলে এই গ্লিম্ফেটিক সিস্টেম তো প্রপারলি কাজ করবে না, ফলে এটা ব্রেনে জমে যাবে, ব্রেনে জমে গিয়ে এই মেমোরি সেলকে অকুপাই করবে, ফলে আপনার বাচ্চার মেমোরি ডেভেলপ হবে না। এবং আমরা যখন ঘুমাই, বাচ্চারা যখন ঘুমায়, তখন এই আমাদের হিপ্পোক্যাম্পাস নামে একটা এরিয়া আছে, এই এরিয়াতে সারাদিন লেটার বক্সের মতো বলবো এটাকে, সারাদিন আমাদের যত ইনফরমেশন, যত পড়াশোনা, যত জ্ঞান, যা কিছু, সেটা ওইখানে গিয়ে জমা হয়। রাতে ঘুমানোর সময় একটা সুইচ বাটন টিপ দিয়ে দেয় ব্রেন, যে কোন ইনফরমেশন গুলো সে কর্টেক্সে পাঠাবে, কোনগুলো সে ডিসকার্ড করে ফেলবে। এখন যখন আপনি কর্টেক্সে যখন কোনো জায়গা নাই, র্যামে কোনো জায়গা নাই, তাহলে কম্পিউটার মেমোরি নেবে কিভাবে? দ্যাটস ওয়াই বাচ্চাদের নাক ডাকা ভয়ঙ্কর সমস্যা, এবং ইট ইজ এ ড্রেডফুল ডিজিজ ইনডিড। বাচ্চাদের ঘুমের সমস্যা ভয়ঙ্কর সমস্যা, এবং সমাজ এখন যেভাবে আগাচ্ছে, আমরা বাচ্চাদের গেমস খেলতে দিচ্ছি, টেকনোলজিক্যালি স্ট্রেস করতেছি, এতে করে তাদের ঘুমের সমস্যা হচ্ছে। তারা সারাদিন লাইটের মধ্যে থাকছে, কখনোই অন্ধকার চোখে দেখে না, ফলে তার মেমোরি, তার সোশ্যাল কনসলিডেশন, মেমোরি কনসলিডেশন, ইমোশনাল বন্ডেজ সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, পারিবারিক বন্ডেজ, এভরিথিং। এই ঘুমের অভাব আপনার is killing the society in each moment, second by second, minute by minute, day by day, every now and then, 24 to 7 hours. So it is dangerously and desperately bad not to have a good sleep. আপনি জানেন যে 200 বছর আগে মানুষ ঘুমাইতো 11 ঘন্টা পার নাইট, কারণ ইলেকট্রিসিটি ছিল না, ওহম ফ্যারাডে বা ওয়াটসন জন্মগ্রহণ করে নাই, বৈদ্যুতিক আবিষ্কার হয় নাই। তখন আপনি কিভাবে থাকতেন? তখন সমাজ কিভাবে চলতো, মানুষ কিভাবে চলতো? ডে লাইটে উঠতো, ডে সানসেটে ঘুমাইতো, 2 বেলা খাইতো। এখন আমরা কি করি? এখন আপনি সারাদিনই আপনি খাচ্ছেন একটু একটু করে, অর্থাৎ আপনি ফুড এডিক্ট। কিভাবে? সকাল থেকে উঠে আমরা প্রথমে নাস্তা করি, তারপরে চা খাই, তারপরে আবার সিঙ্গারা খাই, আবার লাঞ্চ করি,
আবার কিছু খাই, সেইভাবে আমাদের রাত পর্যন্ত চলে, ঘুমানোর আগে আবার কিছু খাই। এর ফলে কি হচ্ছে, আপনার যখনই আপনি খাচ্ছেন আপনার গ্লুকোজ লেভেল বাড়তেছে, ইনসুলিন কামস ইনটু প্লে। ইনসুলিন আপনার সিক্রেশন হচ্ছে আইলেটস অফ ল্যাগারেন্স অফ প্যানক্রিয়াস থেকে। একটা ইঞ্জিন আপনি যদি বারবার স্টার্ট দেন বারবার বন্ধ করেন তাহলে কি হয়, এটা একসময় নষ্ট হয়ে যায়। কি আপনি আপনার বডি ইঞ্জিনকেও, বডির হরমোনাল মেকানিজমকেও, বডির ফিজিওলজিক্যাল বায়োকেমিক্যাল মেকানিজমকেও আপনি বারবার স্টার্ট দিচ্ছেন, বারবার বন্ধ করতেছেন, ফলে কি হচ্ছে, টাইপ 2 বা ডায়াবেটিস বাড়তেছে, তাই না? আইলেটস অফ ল্যাগারেন্স নষ্ট হয়ে যাচ্ছে, ইনসুলিন সিক্রেশন হচ্ছে না, ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস বাড়তেছে সমাজে। 4.5 কোটি ডায়াবেটিক পেশেন্ট আছে বাংলাদেশে। আপনাকে কখনো মনে হয় না কোথা থেকে এটা আসলো? ওয়াই ক্যান্সার ইজ ইমপ্রুভিং? ক্যান্সার কেন বাড়তেছে সমাজে? এর কারণ হচ্ছে ঘুমের মধ্যে ন্যাচারাল কিলার সেল এইটা বংশবৃদ্ধি করে। আপনি যখন প্রপারলি ঘুমাচ্ছেন না তখন ন্যাচারাল কিলার সেলের সংখ্যা কমে যাচ্ছে, ইমিউনিটির সংখ্যা কমে যাচ্ছে, ফলে ক্যান্সার প্রমোটিং যে জিন সেইটা বেড়ে যাচ্ছে, ফলে ক্যান্সার বাড়তেছে সমাজে। অর্থাৎ ঘুমের অভাবেই সমাজের মানসিক ডিজিজ, ক্যান্সার, আপনার ইমিউনোলজিক্যাল ডিজিজ, আপনার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, আপনার ব্লাড প্রেশার, স্ট্রোক, ডায়াবেটিস সবকিছু বাড়তেছে। ইন এ সিঙ্গেল ওয়ার্ড ইট এনকম্পাসেস অল দ্য ডিজিজেস। সো ঘুমই হচ্ছে জীবন। প্রপার স্লিপ হচ্ছে আপনার লাইফের ভায়াবিলিটি। আপনি কতটা ভালো থাকবেন, কতটা খারাপ থাকবেন, এটা ডিপেন্ড করে আপনি কতটা ঘুমাবেন, কতটা ঘুমাবেন না। ইট ইজ এ ফাইন ব্যালেন্স বিটুইন দিস টু। অবশ্যই স্যার, একটু ইন্টারাপ্ট করছি, অত্যন্ত দুঃখিত স্যার, কথার মাঝে ইন্টারাপ্ট করছি। আমাদের কাছে প্রচুর দর্শকরা প্রশ্ন করেছেন, যেহেতু আমাদের সময় স্বল্পতা, তাই দর্শকদের প্রশ্নের অগ্রাধিকার দিয়ে জানতে চাচ্ছি এই শিশুদের নাক ডাকার এই সমস্যাগুলোর ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কি হতে পারে বলে আপনি মনে করেন? আমি মনে করা না করার কিছু নাই, চিকিৎসা পদ্ধতিটা কি সেটা হলো ম্যাটার। Where I am east or west, it is not the matter. Where is the center? That is the matter. এখানে বিষয়টা হচ্ছে যে যদি তার মোটা থাকে বাচ্চাকে আপনার ওজন কমাতে হবে। তারপর তার যদি অ্যাডেনোটনসিল থাকে তার অ্যাডেনোটনসিল ফেলে দিতে হবে। সেটাই হলো চিকিৎসা, এটা সিম্পল। এবং অপারেশনের পরে বাচ্চা পুরাপুরি সুস্থ হয়ে যায়, নাক ডাকা বন্ধ হয়ে যায়, আপনার তার শারীরিক গঠন মজবুত হয়, তার ম্যালক্রাউডিং অফ দ্য টিথ বন্ধ হয়ে যায়, তার হাই আর্স প্যালেট এটা ডাউন হয়ে আসে, অর্থাৎ তার রিউমেটিক ফিভার, তার অন্যান্য অনেক ডিজিজ তার রিভার্স হয়। ঠিক রিভার্স হয় না মানে আপনি এটা আর প্রোগ্রেস করে না, ঠিক আছে? সো চিকিৎসা প্লেন, মেডিকেল ইজ এ সায়েন্স, ইট ইজ নট এ আর্টস। এখানে কবিতা বা কাব্যের কোনো জায়গা নেই। আমরা সায়েন্স নিয়ে ডিল করি, আমরা সবকিছু সাইন্টিফিক্যালি দেখি এবং সাইন্টিফিক্যালি আমরা ট্রিটমেন্ট করি। যদি অ্যাডেনোটনসিল থাকে তাহলে অপারেশন, যদি ওবেসিটি থাকে বা মোটা থাকে তাহলে তার ওজন কমায় না। যদি তার টেক এডিকশন থাকে বা এডিএইচডি থাকে, অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিজিজ, তাহলে সেখান থেকে তাকে সরায় আনতে হবে বাই স্লো থেরাপি, psychotherapy, social restriction, and other means. That is the treatment. Over to you, Doctor. ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি, দর্শক প্রশ্ন করেছেন, সাজাদ হোসেন জানতে চেয়েছেন, আমার ভাগ্নের বয়স 6 বছর, ও ঘুমে সবসময় নাক ডাকে, কোন ধরনের ঠান্ডা সমস্যা না থাকলেও নাক ডাকে, এক্ষেত্রে করণীয় কি? স্যার এক্ষেত্রে দর্শকের এক্ষেত্রে এই বাচ্চার যেটা মনে হচ্ছে যে তার অ্যালার্জিক রাইনাইটিস আছে, অ্যালার্জি আছে, অ্যাজমা আছে, তার সাথে অ্যাডেনোটনসিলাইটিস আছে। আপনি একজন ইএনটি বিশেষজ্ঞের চিকিৎসা নেন, আই এম শিওর দ্যাট আপনার অ্যাডেনোটনসিলেক্টমি করে ফেললে আপনার বাচ্চা অনেক ভালো থাকবে। অ্যালার্জি তো আর চলে যাবে না, অ্যাজমা তো আর চলে যাবে না, কিন্তু এটার প্রকোপটা 90 থেকে 95% কমে যাবে। So you should take proper treatment to a proper person, and you should go to a ENT specialist, কারণ সেই আপনাকে বলতে পারবে একটা এক্সরে করে যে আপনার বাচ্চার অ্যাডেনয়েড আছে কিনা, তার অ্যাজমা আছে কিনা, বা তার অ্যালার্জিক রাইনাইটিস আছে কিনা। থাকলে আপনি সিম্পটোমেটিক ট্রিটমেন্ট দিলে বাচ্চা অবশ্যই সুস্থ থাকবে। ডোন্ট ওয়ারি ফর ইউর কিড, বাট
go to a proper person, proper specialist. অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমরা অনেক আলোচনা করলাম, আমাদের সময় স্বল্পতার জন্য আমরা আমাদের আলোচনাকে আর বেশি দীর্ঘায়িত করতে পারলাম না। আমরা যতটুকু আলোচনা করেছি আশা করছি এক্ষেত্রে শিশুদের নাক ডাকার কারণ এবং এক্ষেত্রে কি করণীয় এই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা আমরা দর্শকদের দিতে পেরেছি। যদি তা দিতে পারি তাতেই আমাদের সার্থকতা। এই অনুষ্ঠানের মাধ্যমে স্যার আপনার কাছ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক যারা দেখছেন, আমি ডাক্তার খাদিজাতুল কোবরা, আমাদের সাথে ছিলেন ডক্টর মনিলাল আইচ টিটু স্যার। কথা বলছিলাম শিশুদের নাক ডাকার কারণ ও করণীয় নিয়ে। আশা করছি আপনাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দিতে পেরেছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই স্বাস্থ্য কথা টিভির সাথেই থাকুন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ।